নমস্কার বন্ধুরা, এগেন ওয়েলকাম আমাদের ইউটিউব চ্যানেলে। সকলকে জয় হিন্দ জানিয়ে শুরু করছে এটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের জন্য পিএসসি ক্লার্কশিপ রিলেটেড। তার আগে বলবো, তোমরা যে চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করে পাশে দেখো। ওকে, আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে তোমাদের জন্য ক্লার্কশিপ টাইপিংয়ের ব্যাপারে। টাইপিংটা হচ্ছে অনেকে প্রশ্ন করেছে টাইপিং কবে হবে। ঠিক আছে, টাইপিং কিন্তু তোমাদের মার্চের মিডে মানে 15 তারিখ থেকে তোমাদের মানে 20 তারিখ এরকম তারিখের মতো তোমাদের কিন্তু টাইপিং হওয়ার সম্ভাবনা রয়েছে। মার্চ মাসেই কিন্তু তোমাদের টাইপিং কমপ্লিট হবেই, এটা একদম ধরে নাও। ঠিক আছে, একদম সিওরিটি খবর বললাম তোমার এটা। এবং সফট কপি না হার্ড কপিতে হবে? সফট কপিতেই হবে, পুরো সফট কপিতেই হবে। ঠিক আছে, কেউ হার্ড কপি, এখন অনেকে ভাবছিল সফট কপি না সফট কপিতে হবে, কিন্তু এখন পুরো একটি নিউজ পাওয়া গেল অফিসিয়াল, যেটা তোমাদের কিন্তু সফট কপিতেই হচ্ছে টাইপিং। ঠিক আছে, তা তোমরা টাইপিংটা এখন সফট কপিতে প্র্যাকটিস করো। আর যেটা আরেকটা কথা বলবো, যে তোমাদের কিন্তু মার্চের শেষের দিকে, মিড থেকে শেষের দিকে পর্যন্ত মানে শেষেও কিন্তু হতে পারে। ঠিক আছে, কিন্তু অতদিন হয়তো হবে না, তার আগে হয়তো 20-25 তারিখ মানে 22-23 তারিখের মধ্যে হয়তো টাইপিংটা কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, এটা হচ্ছে টাইপিংয়ের খবর বললাম, এবং সফট কপিতে হবে, এটা দুটোই তোমাদের গুরুত্বপূর্ণ খবর। এবং ডিভির জন্য কিন্তু সমস্যা হচ্ছে, ডিবি বলতে এখনও কিন্তু অনেকের কেউ ফোন নাম্বার দিতে ভুলে গেছিলো, ভুল ফোন নাম্বার দিয়েছিল। ঠিক আছে, কেউ মানে বাবার নামে ভুলে, সেইগুলো কিন্তু তাদের টাইম নিয়ে আসছে। তারা গিয়ে ওখানে কিন্তু এক সপ্তাহ বা যেটা খবর পেলাম 10 থেকে 15-12 দিন চাচ্ছে যে মানে ঠিক করার জন্য। সো এই জন্য কিন্তু ওই মানে একটু লেটটা হচ্ছে। ঠিক আছে, যেটা আমি জানতে পারলাম তাই তোমাদের বললাম এটা। এবং আরেকটা জিনিস, যে সামনে কিন্তু ফুডের তোমরা জানো যে পিএসসি ফুড ইন্সপেক্টর মাধ্যমিক পাশের, ওটা কিন্তু 700 থেকে 800টা সিট কিন্তু পাবলিশড হবে, খুব তাড়াতাড়িই হবে। এবং তারপরে কিন্তু এই ক্লার্কশিপটা কমপ্লিট হওয়ার 3-4 মাস পরে কিন্তু প্রায় মানে অনেকটা ভ্যাকান্সি নিয়ে আবার কিন্তু পিএসসি ক্লার্কশিপের মানে ফর্ম বেরোবে। ঠিক আছে, অনলাইনে তোমরা অ্যাপ্লিকেশান করতে হবে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা। এরকম আপডেট জানাবো তোমাদের। আর কোর্ট কেসেরটা কিন্তু রায় কালকে তোমাদের মানে ওয়েবসাইটে দিয়ে দিয়েছিল, স্যাটের ওয়েবসাইটে রায়টা দিয়েছিল। আমি তার সপ্তাহ আগেই কিন্তু তোমাদের জানিয়ে দিয়েছিলাম যে কোর্টের রায় কী। ঠিক আছে, আর কোনো মানে কেসের ব্যাপার নিয়ে কোনো তোমাদের চিন্তা হয়তো দূর হয়ে গেছে অনেকটাই। সো এইসব না চিন্তা করো, এখন টাইপিংটাই করো আর সফট কপিটা করো। আর টাইপ করার সময় অবশ্যই মানে ভালো করে সনিতে প্র্যাকটিস করো। সনি টাইপিং টিউটর আছে, এক্সাম ভিলাও আছে, এই দুটোর মধ্যে তোমরা প্র্যাকটিস করতে পারো। ঠিক আছে বন্ধুরা, এটাই ছিল আপডেট। সবার পাশে থেকে বন্ধুদের শেয়ার করো, একটা লাইক করো, কমেন্ট করো। তোমাদের কমেন্ট পড়ি এবং দেখি, খুবই ভালো লাগে, ভালো ভালো কমেন্ট করো। এবং তোমাদের আশা করি তোমাদের সাপোর্ট নিয়ে গিয়ে চলবে চ্যানেলটি। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। জয় হিন্দ, জয় ভারত, বাই।